আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন জান্নাত মেটালিক। এটি হচ্ছে ওনার মোবাইল নাম্বার 6 সুরমা মার্কেট সিলেট থেকে আজকে আমাকে i5 সেকেন্ড জেনারেশনের ওনার দোকানের জন্য মূলত একটি এইচপি ব্র্যান্ডের মিনি পিসি নিছে i5-এর। তো এটি হচ্ছে ৯,১০০ টাকা ওনার পড়ছে। উনি এখানে SSD 256 জিবি নিছে, এই জন্য ওনার যে প্রাইস আছে এটি হচ্ছে ৯,১০০ টাকা পড়ছে। ১,০০০ টাকা অ্যাডভান্স করছে ওনাকে, আমরা ৮,১০০ টাকা ক্যাশ অন ডেলিভারিতে আজকে মালটি পাঠিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের পাশে আমাদের দোকান। গুগল ম্যাপে সার্চ দিলেই চলবে, আপনারা লোকেশন দেখতে পারবেন, বা আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর এটি হচ্ছে ওনার পিসি, এইচপি i5-এর মিনি ব্র্যান্ড পিসি। এই পিসির সাথে কোনো ধরনের ডিভিডি রাইটার নেই, আর এমনিতেই কিন্তু ডিভিডি রাইটারের কাজ কিন্তু অ্যাভেলেবেল এখন আর প্রয়োজন হয় না, প্যানড্রাইভ দিয়েই সব কাজ করা যায়। এর সামনের দিক দিয়ে USB পোর্ট থাকবে 4টি, আর এই ক্যাচিংটি স্লিম অনেকটাই, যার ফলে সব শ্রেণীর লোকেরা এই পিসিগুলো বর্তমানে অর্ডার করতেছে। এবং এই পিসিগুলোর অফার আমরা 5-6 দিন পরে বাদ দিয়ে দিব, কারণ SSD আর প্রসেসরের দাম বেড়ে গেছে। তো আর এখন মালের দামও বেড়ে গেছে। আমরা প্রায় 1 মাস যাবত এই পিসিগুলো সেল করতেছি। এই পিসি স্টকে আমার আর 12টা আছে, যখন শেষ হয়ে যাবে তখন আর আমরা দিতে পারবো না। এর মধ্যে আরেকটি পিসি আছে 7,500, এটি হচ্ছে 4GB র্যাম আর 128GB SSD দিয়ে আমাদের এখানে যে মূলত i3 নিতে পারবেন। আর এটি হচ্ছে HP-র 77 মাদারবোর্ড, খুব ফ্রেশ এই মাদারবোর্ডগুলো। আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি যে এর মাদারবোর্ডের যে কোয়ালিটি আছে কতটাই ফ্রেশ এবং কতটাই ভালো মানের। 4টি র্যাম স্লট আছে, আপনারা 8 16GB র্যাম ইউজ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে 4GB র্যাম 128GB SSD আমরা দিয়ে দিছি। আর এর মধ্যে একটি তামার পাইপের একটি খুবই ভালো মানের একটি কুলিং ফ্যান দেওয়া আছে, যার ফলে টেম্পারেচার কন্ট্রোল করতে পারে। সামনের দিক দিয়ে স্পিকারও আছে। তো এই ছিল আমাদের আজকে যে ভাই অর্ডার করছে। তো ওনার পিসির রিভিউ 4GB র্যাম 128GB SSD দিয়ে পিসির যে প্রাইস আছে 9,000 টাকা। তবে উনি আমাকে পরে বলছিল যে আরেকটি 4GB র্যাম দেওয়ার জন্য, সেজন্য আরেকটি র্যাম অ্যাড করে দিছি, যার ফলে ওনার যে প্রাইস আছে প্রাইস পড়ছে হচ্ছে এখানে 9,100। আর পিসির দাম ছিল 8,500। ওই 500GB র্যামের জন্য 500 টাকা অ্যাড করা হয়েছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা আমাদের কাছ থেকে i5-এর পিসি কিনতে চাচ্ছে মিনি পিসি, তারা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। আমাদের পিসিগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যায়। আর যারা যারা অর্ডার করে আমরা তাদের মেমো ইনভয়েস নিয়ে পিসির রিভিউ দিয়ে দিই, যাতে করে আমাদের কাস্টমাররা আমাদের নতুন পিসির যে আপডেট স্টক সম্পর্কেও যাতে তারা জানতে পারে। আপনারা যারা আমাদের এই পিসিগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে আশিক কম্পিউটার ভিডিতে আপনারা পিসির স্ক্রিনশট নিয়ে আমাকে SMS করলে আমরা আপনাদের কাছ থেকে 1,000 টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আর কুরিয়ার চার্জ, যে পিসির কুরিয়ার চার্জ আছে, এটি কিন্তু কাস্টমারই বহন করতে হয় 200 টাকা বা 250 টাকার মতো। ধন্যবাদ সবাইকে।